রূপা না 1000 টাকা ভরি। 1000 টাকা ভরিও আছে, ওটা 1000 টাকা ভরি ওগুলো ভালো হবে না। আচ্ছা দেখি 1000 টাকা ভরিটা আমাকে একটু দেখান। কিছু নাই। ও আচ্ছা, একটা ভিতর কতটি করে আছে? কতটি করে আছে একটু মাপেন তো। মাপা আছে, এটা হলো 1 ভরি 7 আনা 1 রতি এটা। হ্যাঁ হুম। আর এটা হলো 1 ভরি 8 আনা 5 রতি। আচ্ছা কোনটার প্রাইস কত আসে? এর থেকে এটা বেশি আছে। হ্যাঁ এটা তো দেখতেই বোঝা যাচ্ছে, বাট এটা অনেকটা গর্জিয়াস লাগতেছে, এটা একটু ভালো লাগতেছে। কি কালো হয়ে যাবে, লাল হয়ে যাবে? কিছুই হবে না। আর তাই এটা পছন্দ করছি। এখানকার পানিরই খুবই খারাপ। হ্যাঁ সেটা তো আছে। হ্যাঁ এর জন্য একটু হয়, একটু ওয়াশ করলে আবার ঠিক হয়ে যায়। কারণ ওই যে হবে না, ওটা বলবো না। হ্যাঁ পানির জন্য যদি কালো হয় তা আমাদের কিছু না, তারপর অনেকটা আছে যে কালো হয় না। না অনেকটা আছে যে এমনিতেই লাল হয়ে যায়। এটা পানির কারণে হয়, পানির কারণে হয়। আচ্ছা এটা প্রাইস কত আছে একটু দেখেন। আমার শরীরে যদি ঘামের পরিমাণ বেশি থাকে, হ্যাঁ যদি লবণাক্ত থাকে শরীরে, ঘাম শরীরে কিন্তু লবণাক্ত, ওটা থেকেও অনেক সময় কালো হয়। বুঝতে পারছি। এগুলো বুঝতে হবে আর কি। ফ্রেন্ডস আপনারা মনে করেন না কিন্তু আমার মা আমার জন্য কিছু কিনতে আসছে, মোটেই না। আসলে আমার মার বড় বোন, আমার বড় খালা, তো বড় খালার যে মেয়ে আমার কাজিন, আমার খালাতো বোনের মেয়ের আজকে আকিতার একটা ছোট্টখাটো একটা ফ্যামিলি একটা গেট টুগেদার একটা অনুষ্ঠান হচ্ছে। 1737 টাকা। তো সেই অনুষ্ঠানের জন্য আমার সেই ভাগ্নির জন্য কিছু একটা নিতে আসছি। তো এখানে আমরা বালা দেখছি হাতের জন্য। তো এই যে আমাদের এটা পছন্দ হয়েছে, এটার মধ্যে আছে 1 ভরি 7 আনা কত রত্তি যেন বললো, এটার প্রাইস আসে 1700 টাকা, 1200 টাকা রূপার ভরি। দেখি একটু এটার দাম আসবে। এই যে আমাদের এটা পছন্দ হয়ে গেছে, এটা এখন আমরা প্যাক করব। আর এই যে আমাদের ক্যানিগঞ্জের রোড, চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। আমি এখানে আসছি যে বাবুর্চি রান্না করতেছে, তো অলরেডি এখানে কয়েকটা রান্না শেষ হয়ে গেছে। তো এখানে আছে গরুর মাংস, এটা গরু নাকি? গরুর মাংস। এখানে আছে খাসির মাংস, তো গরু আর খাসি এখানে হয়ে গেছে না? ওইখানে কি হচ্ছে, এটা কি হচ্ছে রান্না? ও তো কোনো হয় নাই, সব আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলুন এখন দেখি আমাদের ফাতেমা বেবির কি অবস্থা। ছিলাম আমার ভাগ্নি, আমার খালাতো বোনের মেয়ে, এই যে কিউটিটার আজকে হচ্ছে আকিতার অনুষ্ঠান, আর এটা হচ্ছে ফাতেমা। এই যে হাই বলো সবাইকে, হাই। তো ফাতেমার মা, ওই যে হচ্ছে আমার খালাতো বোন তুলি, হচ্ছে ফাতেমার মা। আর এইটা হচ্ছে ফাতেমার বড় বোন সুমাইয়া, সুমু। হাই বলো সবাইকে, হাই। তো বন্ধুরা আপনারা দেখছেন যে আমি আমার ভাগ্নির জন্য ছোট্ট একটা গিফট নিয়ে আসছি। তো আপনাদের সামনে এটা একটু পরে দেখি কেমন লাগে আমার ভাগ্নির হাতে। হাই না বক্সটা এদের তুমি বেবি, আমার কাছে দিয়ে দাও। দেখি তোমার হাতটা, দেখি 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 কিছু কিছু ছোট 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 হাত। বাবা লে বাবা, এটা ছোট ছোট করে দিতে হবে। চল চল, দেখি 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 দেখি, ওই হাত টানছি, দেখ আগে না দেখি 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 দেখি। এই গাইস কেমন লাগছে আমার ভাগ্নিকে, সবাই কমেন্ট করে জানাবেন। দেখছেন, জানেন আমার ভাগ্নি এটা কিউটি কথা, কিন্তু আজকে একটা সারপ্রাইজ, ওর টাকলু, ওর চুল নাই। সবাইকে হাই বলে দাও। আর সবাইকে বলবো যদি আমার এই ফ্যামিলি, ছোট্ট একটা ফ্যামিলির সব ভিডিও দেখে আপনার ভালো লাগে, তো অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন আর শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন যে আমার ফ্যামিলিকে সবাইকে কেমন লাগে। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বাকি আমার 2 ভাগ্নি
সুমাইয়া। ওরা আমাকে অনেক ভালোবাসে, আর এর নামের ভালোবাসা। হাই দাও, হাই। আর তোমরা বলো সুমো কথা, তোমরা কি তোমাদের মামনিকে ভালোবাসো? বলো ভালোবাসো? তো সবাইকে বলে দাও, তো সবাই বলো আমার সবাই লাইক দিবেন। বন্ধুরা এখানে অলরেডি খাবার শুরু হয়ে গেছে টেবিলের মধ্যে, সবাই খাচ্ছে। এই যে টেবিল ছাড়া ঘরে খাটের উপরে বসে খাইতেছে আমার কলিজি, আমার রাজকুমারী। বেবি কি খাচ্ছ তুমি? বেবি পোলাও আমাকে ছাড়াই খাইতেছো, আমার একটু দিবা? আচ্ছা তুমি খাও, আমি পরে খাবো, ঠিক আছে? আমার মা একা একা খাইতেছে, তাও কিচ্ছু না, গরুর হাড্ডি। আল্লাহ, খাও খাও, বেশি করে খাও। আমি খাইতেছি ঘরে বসে, টেবিলের থেকে দৌড়ে আসছি, কারণ আমার পেয়ারে খালাতো ভাই সজীব দেখছেন আমার গাবরের মতো পুরো প্লেট বইরা সব একসাথে দিছে। আমি নাকি জামাই বাড়ির লোক, এই জন্য আমার বেশি বেশি খাইতে গিয়ে আমি শুকিয়ে গেছি অনেক, এই জন্য। আর ক্যামেরাতে সজীবই আছে, শুট করতেছে, এই জন্য বলতেছি সজীব ভাই আই লাভ ইউ রে, এত ভালোবাসা আমি কই রাখো, আমার একটু বইলা দিস, কয়েকটা ব্যাংকের ঠিকানা টুকানা রাখিস না, আমার কলিজা বলা আছে ভালোবাসা, তোর ভালোবাসা আমি কলিজা রাখতে পারবো না। সবাইকে বলবো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর যারা এখন পর্যন্ত আমার ভিডিওতে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখন আমি ডিম খাচ্ছি।